হ্যাঁ হ্যাঁ ওইদিকে আছো, আমি ওখানেই যাচ্ছি।
দেখে যান। যদি একটু বড় হতো, একটু মোটা হতো, আর সুন্দর সাইজ করা যেত। হয়েছিল তাই তাকে দেন। ও পাতলা আছে থাক, পরে যতদিন চলে চলুক। আবার দড়ি বাঁধবো তো? হ্যাঁ, দড়ি মাঝে মোটা হয়ে যাবে। দড়ি ভেতরে যে জল ফল রস ফল ঢুকে থাকছে তো, ওইটাই। আর কিছু করারও নেই। কিছু করার নেই তো, এটা বেশি কাজ করা হয়নি তো। এটা পুরো টাকা ছিল। যাচ্ছে নিয়ে যাবে। হ্যাঁ, এটা পাশে নয় তো? না পাতিন নয়, কার্বনে। কার্বনে, পাতিন নয়। আমার পাশে ছিল।
Thank you.